হ্যালো এভরিওয়ান, তোমরা কেমন আছো? আশা করি খুব খুব ভালো আছো। আর আমিও ভালো আছি। নতুন একটা ভিডিও তোমাদের অনেক অনেক ওয়েলকাম। তো আজকে আবারও নিয়ে চলে এসেছি নতুন একটা ধামাকাদার ভিডিও তোমাদের জন্য। তো আজকের ভিডিও হচ্ছে স্নেজিং চ্যালেঞ্জ। তো চলো ভিডিওটা কন্টিনিউ করো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর ভিডিওটার ফুল ওয়াচ করার রিকোয়েস্ট রইলো। তো চলো মূল ভিডিও যাক। মূল ভিডিও যাওয়ার আগে ইউটিউব টিমের কাছে আমার একটা রিকোয়েস্ট, এই ভিডিওটি শুধুমাত্র ভিউয়ার্সদের এন্টারটেনমেন্ট করার জন্য বানানো। ভিডিওটার মধ্যে যদি কোনো ইফেক্ট না পড়ে তাহলে আমি খুবই খুশি হব। তো চলো ফাইনালি মূল ভিডিও যাক। তো গাইজ চলো চলে এসেছি। তো ভিডিও শুরু করার আগে একটা বিশেষ ঘোষণা আছে আমার। তো আজকে স্নেজিং ভিডিও নিয়ে এসেছি, কিন্তু এরপর তোমরা নোজ ব্লোয়িং ভিডিও আনতে বলো না, প্লিজ প্লিজ। অনেকেই আমাকে অলরেডি অনেকবার রিকোয়েস্ট করেছো, তো রাখতে পারছি না। মানে বেসিক্যালি আমার কি বলতো, ওটা আমার পছন্দই না, কিন্তু তোমরা রিকোয়েস্ট করতে ভিউজ আসতো মোটামুটি, ওই জন্য করেছিলাম। তো এখন আমি অনেক বড় হয়ে গেছি, তো ওই জন্য ওই ভিডিওটা আর একদমই করতে ইচ্ছে করে না। আর এরকম ভিডিও তোমরা রিকোয়েস্ট করো না যেগুলো আমি করতে পারবো না। তো তোমরা যেমন মানে আমার ভিডিওগুলো ভালোবেসে দেখো, আমিও রিটার্ন কিছু দিতে চাই তোমাদেরকে। তো না দিতে পারলে আমারও খারাপ লাগে, প্রতিদিন সেম একটা ভিডিও রিকোয়েস্ট আসবে, করতে পারবো না। আর এদিকে আমার মনের ইচ্ছার বিরুদ্ধেও যেতে পারবো না, সেটা তো হয় না। তো এই জন্য বলছি, যারা আমাকে নোজ ব্লোয়িং এর ভিডিও বানানোর রিকোয়েস্ট করছো তাদেরকে বলছি, ওইটা বাদে অন্য কিছু বলো যেগুলো আমি পারবো, সেরকম ভিডিও রিকোয়েস্ট করো। আমিও চাই তোমাদের রিকোয়েস্টেড ভিডিওগুলো করার জন্য, কিন্তু মানে কি বলবো, নিরুপায়, এই জন্য করতে পারছি না। তো আমারও প্রতিদিন একই কমেন্ট যখন পড়ি যে নোজ ব্লোয়িং এর রিকোয়েস্ট এসছে, তখন আমারও খারাপ লাগে। তো চলো, এটাই বলার ছিল। নোজ ব্লোয়িংটা কি বলে, স্নেজিংটা মোটামুটি লাগে, একটু পরিশ্রম বেশি হয় ঠিক আছে, কিন্তু নোজ ব্লোয়িংটা নিজেরই মানে ঘেন্না লাগে, এই জন্য করতে চাই না। তো চলো, অনেকদিন করিনি। যা। সকালবেলাতে মানে কি যে হচ্ছিল আমি নিজেও জানি না, এত স্নেজিং পাচ্ছিল আমার রান্না করতে করতে। ও, বাবারে মারে। বাবারে।
उफ, मुझे বাবা চোখ দিয়ে জল বেরিয়ে গেল। যখন হাঁচি পাই যেমন মানে আরাম লাগে হাঁচি করতে, তেমনই মানে একটু কি বলবো এরকম চোখ দিয়ে জলও বেরিয়ে যায়। ও বাবা! তো গাইস চলো তো গাইস চলো এখন আমি এখানে ভিডিওটাকে এন্ড করবো। আর আজকের ভিডিও যদি তোমাদের কোনো কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো, শেয়ার করো, ফুল সাপোর্ট করো। তো আবার দেখা হবে নতুন একটা ভিডিও। ততক্ষণ তোমরা সুস্থ থাকবে, ভালো থাকবে। টাটা, বাই বাই।